নমস্কার, হেলথ কেয়ার হোমিওপ্যাথি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি ডক্টর প্রসেনজিৎ মল্লিক। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এখন বর্তমানে শীতকাল চলছে, ঠান্ডা পড়তে শুরু করেছে, অর্থাৎ একটা সিজন চেঞ্জ হচ্ছে। আর এই সিজন চেঞ্জের ক্ষেত্রে সবাই একটা কমন সমস্যা হয়, সেটি হচ্ছে ঠান্ডা লেগে যায়। অর্থাৎ সর্দি হতে পারে, কাশি হতে পারে, অথবা জ্বরও হতে পারে। এই সিজন চেঞ্জের সময় বাচ্চারাও তো এফেক্ট হয়, সেই সাথে বড়োর এফেক্ট হয়। আজকে আমরা এই সমস্যার জন্য হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধ ভালো কার্যকারী বা কোন কোন ওষুধ সেবন করলে আপনি এই সমস্যা থেকে পুরোপুরি মুক্তি লাভ করবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে অ্যাকোনাইট। প্রাথমিক অবস্থায় সর্দি কাশি হলে অ্যাকোনাইট ব্যবহার করবেন। ঠান্ডা হাওয়া বা ঠান্ডা জায়গায় গেলে, যেমন মোটর বাইকে ঠান্ডা বাতাস বা ঠান্ডা হাওয়া লেগে যদি আপনার সর্দি কাশি হয়, তবে আপনি অ্যাকোনাইট ব্যবহার করবেন। যদি কেউ পাখার বাতাস খান, পাখার বাতাসকে যদি কারো ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে আপনি অ্যাকোনাইট ব্যবহার করতে পারেন। অথবা শীতকালে আপনি চলাফেরা করছেন, হঠাৎ পায়ের তলায় ঠান্ডা লেগে আপনার সর্দি কাশি শুরু হলো, এক্ষেত্রে আপনি অ্যাকোনাইট ব্যবহার করবেন। অ্যাকোনাইট কিন্তু শীতকালে সর্দি কাশির ক্ষেত্রে খুব ভালো একটি ওষুধ, কোনো দিকে তাকানো লাগবে না। এই ধরনের লক্ষণ থাকলে আপনি অ্যাকোনাইট ব্যবহার করুন। বাচ্চাদের ক্ষেত্রে 3 পটেন্সি এবং বড়দের ক্ষেত্রে 30 পটেন্সি ব্যবহার করুন। সকাল, দুপুর এবং সন্ধ্যায় 1 ফোঁটা করে খান, মন্ত্রের মতো কাজ করে, একদিন উপকার পাবেন। শীতের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কিন্তু আরেকটি ওষুধ সঙ্গে রাখতে পারেন, সেটি হচ্ছে জাস্টিসিয়া মাদার টিংচার। এটি কিন্তু সর্দি কাশির ক্ষেত্রে অন্যতম ভালো একটি ওষুধ। এই জাস্টিসিয়া মাদার টিংচার 15 বছরের নিচে যারা আছেন, তারা 6 থেকে 7 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে দিনে 2 বার করে খাবেন। আর যারা 15 বছর উপরে যারা আছেন, তারা 10 থেকে 12 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে দিনে 2 বার করে সেবন করবেন। এবার যে ওষুধের কথা বলবো সেটি হলো বেলেডোনা। আপনার যদি ঠান্ডা লেগে গলা ব্যথা হয়, টনসিল ফুলে যায়, এমনকি কোনো কিছু খেতে গেলে গলা ব্যথা করে, এমনকি ঢোক গিলতে পর্যন্ত পাচ্ছেন না, যদি এরকম লক্ষণ থাকে, তাহলে কিন্তু বেলেডোনা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে বেলেডোনা বাচ্চাদের ক্ষেত্রে 30 পটেন্সি এবং বড়দের ক্ষেত্রে 200 ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ জলে 2 ফোঁটা করে দিনে 3 বার, এবং বড়দের ক্ষেত্রেও 1 চামচ জলে 2 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো সেটি হলো ইপিকাক। এর লক্ষণ হলো অনবরত কাশি, বুকে প্রচণ্ড সর্দি জমেছে কিন্তু কাশলে উঠছে না, কাশির সাথে শ্বাসনালীতে সুরসুর শব্দ, তলপেটে ব্যথা, এবং সেই সঙ্গে যদি আপনার বমি বমি ভাব থাকে, তবে আপনি ইপিকাক ব্যবহার করবেন। এটি 1 চামচ জলে 2 ফোঁটা করে দিনে 4 থেকে 5 বার সেবন করতে হবে। এবার আসি যার শ্বাসকষ্ট আছে, কাশতে কাশতে বুকে হাঁপ ধরে যায়, শ্লেষ্মায় অত্যাধিক ঘর ঘর শব্দ, বুকে প্রচণ্ড ব্যথা, এবং সেই ব্যথা গলা পর্যন্ত চলে আসে, এরকম লক্ষণ থাকলে আপনি এন্টিমটার ব্যবহার করবেন। এটি কিন্তু খুব ভালো একটি ওষুধ। আজকে শীতকালে সর্দি কাশি হলে কোন কোন ওষুধ সেবন করে আপনি মুক্তি লাভ করবেন, সে বিষয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আমরা অন্য কোনো রোগের লক্ষণ ও তার হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।